আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলুর দম বা দম আলু। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করা যাক। আজকের দম আলুটি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি 800 গ্রাম লাল আলু বা রাঙা আলু। তো অনেক জায়গায় এটাকে কিন্তু রাঙা আলুও বলা হয়ে থাকে। তো এই আলুগুলোকে এখন আমি আধা সিদ্ধ করে নেব। তো চুলাটাকে আমি অন করে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে একটি ঢাকনা দিয়ে ডেকে এখন এই আলুটাকে আমি 80% মতো সেদ্ধ করে নেব। বেশ খানিকটা পর আলুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটি টুথপিক দিয়ে চেক করে দেখলাম। দেখুন টুথপিকটা কিন্তু খুব সহজে আলুর ভিতরে পৌঁছে গিয়েছে। তার মানে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এটাকে আমি চুলা থেকে নামিয়ে তারপরে আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই সেদ্ধ করা আলুটাকে আমি একটি কাঠি দিয়ে এভাবে একটু ছিদ্র করে নিচ্ছি। এতে করে মশলাগুলো খুব ভালোভাবে আলুর ভিতরে ঢুকবে। তো চুলায় একটি কড়াইতে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি একটু হলুদ আর লবণ। এবার হলুদ আর লবণটাকে তেলের সাথে একটু মিশিয়ে নিলাম। এখন আমি আলুগুলোকে ভেজে নেব এ তেলের মধ্যে। সবগুলো আলু কড়াইতে দেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি এভাবে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। তো নেড়ে সেড়ে আলুগুলোকে আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো এভাবে ভেজে নিয়েছি। প্রায় 4 থেকে 5 মিনিট পরে দেখুন প্রিয় দর্শক, আলুগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই তেলটাকে ছেঁকে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার অন্য একটি হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে এর পরিবর্তে এখানে সরিষার তেল ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 2টি শুকনো মরিচ, 2 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি 2টি এলাচ। আর এলাচগুলোকে আমি মুখটাকে একটু ফেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি লবঙ্গ। এবারে মশলাগুলোকে ভেজে একটু পুরন তুলে নিতে হবে। মশলাগুলো থেকে যখন দেখবেন যে খুব সুন্দর একটি ঘ্রাণ ছড়াবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা সোনালি কালার করে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পেলেন পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, আর এটাকে কিন্তু একটু এরকম লালচে করে ভেজে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, সাথে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা বাটা। এখন এই আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা সরে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে মশলাটা আর পুড়ে যাবে না। দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ টমেটোর পিউরি। আপনারা চাইলে এখানে এর পরিবর্তে টমেটো সস ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি, জিরা দিয়ে দিলাম 1 চা চামচ। এবারে মশলাটাকে নেড়ে এভাবে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে যখন তেলটা এরকম উপরে বেশি উঠবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ টক দই। এই রান্নাতে টক দইটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এই টক দই দেওয়ার কারণে ঝোলটা যেমন একটু ঘন হবে এবং খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। তো টক দইটাকেও অন্য সব মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকেও কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি আমি লবণ। আমরা যেহেতু আলুগুলোকে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, তাই এই পর্যায়ে লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তো এবারে মশলার সাথে আলুটাকে এভাবে একটু ভেজে নিচ্ছি। মশলা আর আলুটাকে এভাবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিতে হবে।
ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন যে এরকম মশলাটা একটু মাখা মাখা হয়ে আসবে। তো এখন আমি এতে দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর সব কিছু আবারও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো এভাবে মিডিয়াম আঁচে দমে রেখে দেব। 10 মিনিট পরে ঢাকনাটি আমি সরিয়ে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু প্রায় টেনে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ থেকে সামান্য একটু কম গরম মশলা গুঁড়ি। এখন আবারও এটাকে নেড়ে একটু হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি রান্না করব একদম লো আঁচে 5 মিনিটের মতো। এই 5 মিনিটে ঝোলটা আরও একটু মাখা মাখা হয়ে যাবে। আপনারা যদি আলুর দমে ঝোল খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। 5 মিনিট পরে দেখুন আমার ঝোলটা কিন্তু আরও একটু ঘন হয়ে গিয়েছে। তো এখন আমি এতে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব আরও 2 মিনিটের মতো। 2 মিনিট পরে রান্নাটা আমার হয়ে গিয়েছে আর চুলাটাও আমি বন্ধ করে দিয়েছি। ব্যাস তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলুর দম রেসিপি। তো এটার স্বাদ কিন্তু মুখে বলে বোঝানো যাবে না। আপনারা ট্রাই করে দেখতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে এটা খেতে কতটা টেস্টি। তো আমার আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলে যাবেন না। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।